তো মোবিল যেদিক দিয়ে যাবে আপনার ওই লাইনটা ক্লিয়ার করতেছে যেন কানেক্টিং রডে ঠিকভাবে মোবিলটা পায়। যাচ্ছিল না, ফুটে বন্ধ ছিল না। আচ্ছা আচ্ছা, তো এটার সমস্যাটা হয়েছিল যে আপনার কানেক্টিং রডে ঠিকভাবে মোবিল পায়নি, না পাওয়ার কারণে আপনার কানেক্টিং রডটা সিজ করছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাইক ব্লগ এর পক্ষ থেকে সবাইকে জানানো হচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম আজকে আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো বাজাজ পালসার NS 160 বাইকের ইঞ্জিনের সাউন্ড প্রবলেম। এই বাইকটি হলো নওগাঁর এক বড় ভাইয়ের। তো উনি গতকাল রাত্রেই এসেই, তো উনি একটা জব করে, উনি আমার কাছে বাইকটি দিয়ে উনি আমার বাসায় ছিল, সকালবেলা আবার উনি চলে গিয়েছে। তো ওনার ওই পিকচারটা আমি দিচ্ছি। এই বাইকটার সমস্যা হলো আপনার ইঞ্জিনের সাউন্ড খুবই খারাপ। আপনার 18,500 কিলোমিটার চলছে এই বাইকটি। আপনার রিং পিস্টন, ভ্যালভ, টাইমিং চেন, অ্যাডজাস্টার, ক্লাস প্লেট, ক্লাস অ্যাসেম্বলি, এক কথা পুরোটাই অনেক কিছু পরিবর্তন করার পরও মানে এক কথায় এই বাইকটির সাউন্ড 100% অ্যাকুরেট হচ্ছে না। তো আমরা চেষ্টা করব এই বাইকটির সাউন্ডটা অরিজিনাল নিয়ে আসার। তো ভিউয়ার্স, দোয়া রাখবেন সবাই আমার জন্য। তো চলুন সর্বপ্রথম আমরা ইঞ্জিনের সাউন্ডটা শুনি। তো ইঞ্জিনটা বর্তমান ঠান্ডা অবস্থায় আছে, ইঞ্জিন হিট হয়ে গেলে সাউন্ডটা একদম বিচ্ছিরি হয়ে যায়। এক নম্বর বিষয়, ম্যাগনেট সাইটের এখানে কোনো কিছু লিক করতেছে এরকম মনে হচ্ছে। যেমন ট্যাপের কভারে একটা গ্যাস পাইপ থাকে, এই গ্যাস পাইপটা খুলে গেলে যেরকম সাউন্ডটা হয় সেম সাউন্ডটাই আছে। আপনার গ্যাস পাইপটা কিন্তু খোলা নেই। মানে কারো সঙ্গে ঘষা খাচ্ছে, আমি যখন থতল দিচ্ছি সাউন্ডটা শেষেরই সাউন্ডে কমে যাচ্ছে। দ্বিতীয় নম্বর বিষয়, RPM একটু 3000 পার করলে ইঞ্জিন থেকে একদম বাজে নয়েজ। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, চলুন সরাসরি কাজে চলে যাই। তো ভিউয়ার্স, এই ব্যাগটা আমাদের খোলার কাজ শেষ। তো এই ব্যাগটার সাউন্ড ছিল তিনটি। একটি হলো আপনার RPM-এর একটা শিরশিরি সাউন্ড, দ্বিতীয় নম্বরটা হলো আপনার ঝিঝির সাউন্ড, মানে রকার আমের যেরকম সাউন্ড হয় ওরকম। তৃতীয় নম্বরটা হলো আপনার থ্রোটল যখন 3000-এর ঊর্ধ্বে যায় তখন ইঞ্জিন থেকে ঝিরঝিরি সাউন্ড আসে। তো আমরা অনেক কিছুই সমস্যা পেলাম, তার মধ্যে অন্যতম হলো এই বাইকটার আপনার লিফটার সেন্ট টেনশনার যেটা আছে, এটা আপনার মানে এত পরিমাণে টাইট করে দিছিল, মানে আপনার এখানে কি বলবো, এই যে মাথা বাড়াই দিছে, মাথা বাড়াই দিয়ে টাইট করে দেওয়ার কারণে আপনার বেশি পরিমাণে টাইমেনশন টাইট দেওয়ার কারণে আপনার ক্র্যাঙ্কশ্যাফটের বেয়ারিংটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এটা আমি বরাবরে বলে আসি যে যদি আপনার লিফটার্সের সেন্ট টেনশনার এদিকে কোনো কাপড়ের প্যাকিং বা এদিকে যদি আপনি হাই গড়ি দিয়ে বেশি টেনশন করে দেন, সেক্ষেত্রে আপনার ক্র্যাঙ্কশ্যাফটের এই বেয়ারিংগুলোর কিন্তু সাউন্ড আসবে। যেমন ধরেন এখন যে সাউন্ডে পাচ্ছি, এই সাউন্ডটায় আপনার RPM-এ যখন থাকতো বাইকটা ওই সময় শিন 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 একটা সাউন্ড আসতো। আশা করি আপনারা বুঝতে পারছেন, এটা হলো আপনার ইঞ্জিন থেকে সাউন্ড, ব্যাড সাউন্ড। তো যখন এটা টাইমিং চেন বা ইঞ্জিনের কানেক্টিংটা যখন পিস্টনে শক্তি দেবে, এই সাউন্ডটা আরও বেশি চলে আসবে। এটি ছিল এক নম্বর সমস্যা। দ্বিতীয়টা হলো আপনার অ্যাডজাস্টার। আর তৃতীয় নম্বরটা হলো যে দেখেন আপনার ভ্যালভগুলো পুরো লুজ, সিট গেটের সঙ্গে পুরো লুজ হয়ে আছে। তো আমাদের হেডের সিট গেটগুলো করতে হবে, নতুন ভাল্ব লাগাতে হবে, টাইমিং চেন, অ্যাডজাস্টার, ক্যাম রকারগুলো, পিস্টন যদি উনি নতুন লাগাইছে, তো এটা পিস্টনটা লাগানো হয়েছে এই যে 50 সাইজ। তো এটা কিছুদিন আগে রিং পিস্টনটার কাজ করা। তো নতুন সিলিন্ডার লাগাই দিলে অবশ্যই ভালো পারফরমেন্স আসবে। তার সঙ্গে ক্যাম রকারগুলোও নষ্ট আছে। তো এখন আমরা কাস্টমারের সঙ্গে কথা বলে পার্টসগুলো আবার সবগুলো রেডি করে আপনাদের সামনে আসতেছি। তো ভিউয়ার্স, এই বাইকটার আপনার স্পার ফ্যাসিলিটি এই যে দেখেন ক্যাম, শ্যাফট, এই যে রকার আর্ম আর এই যে রকার পিনগুলো দেখেন যে এগুলো যে আপনার স্পট হয়েছে ঠিক আছে, বাট রকার আর্মের ভিতরেও আপনার স্পট হয়ে গিয়েছে। তো এগুলো আমাদের এক্সট্রা নেওয়া লাগলো। তো গ্যাসকিট সেট, ইঞ্জিন অয়েল, মোবিল ফিল্টার, তারপরে নেওয়া হইলো
আপনার রকার আর্ম, ক্যাম শেফট, রকার পিন, টাইমিং চেন, তারপরে হলো আপনার অ্যাডজাস্টার, গার্ডার, তারপরে হইলো আপনার ভাল্ব 4টে, ভাল্ব ওয়েল সেল 4টে, ইঞ্জিন ওয়েল সিল সিট, সিলিন্ডার কিট, আপনার বেয়ারিংগুলো সবগুলো হলো অরিজিনাল জাপানি, তারপরে ইঞ্জিন আটা। আর এই যে কানেক্টিং রডের যে বিষয়টা, কানেক্টিং রডটা আপনার অরিজিনাল এখানে থাকে আপনার বুস্ট সিস্টেম, তো এটারে আসলে নয়েজটা একটু দ্রুত চলে আসে। তো এখন আমরা ইন্ডিয়ান এমকন কোম্পানির লাগাবো, এটা সব থেকে ভালো। এটা বল সিস্টেম, এটা আমি যখন লেদে সেট করব এটা আমি আপনাদেরকে দেখাই দিব। তো টুকটাক আরও কিছু আছে, আপনার 12,120 টাকা স্পার পার্টস, আপনার সার্ভিস চার্জ এবং ওয়ার্কশপের বিল ব্যতীত। তো ভিউয়ার্স চলুন এখন আমরা সরাসরি ওয়ার্কশপে চলে যাই। তো ভিউয়ার্স আমরা যে কানেক্টিংটা লাগাবো এখানে এই যে বল সহ আছে, মানে নিডল বেয়ারিং যেটা আমরা বলি। আর অরিজিনাল যে কানেক্টিংটা একটু সাউন্ড আসতেছে, ওখানে কিন্তু নিডল বেয়ারিংটা নেই, ওখানে হলো বুস্ট সিস্টেম। বাই করেন, এই যে ভিউয়ার্স এই যে দেখেন যে আপনার বুস্ট সিস্টেম, তার সঙ্গে সঙ্গে এই যে কানেক্টিং রডের অবস্থাটা দেখেন, কানেক্টিং রডের অবস্থা দেখেন একদম পুরা সিজ কইরা এই যে একাকার অবস্থা। তো এই কানেক্টিংটা যদি আমরা না পরিবর্তন করতাম তাহলে বাইকটার ভালো একটা পারফরমেন্স পেতাম না। এই যে অংশগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার পুরা সিজ করে গেছে, হ্যাঁ পুরা সিজ করে গেছে, একই বুঝ তার উপর আবার সিজ করছে। তাহলে আমি যদি এভাবে সেট করতাম বাইকের রেজাল্ট 100% ভালো একটা পারফরমেন্স পাওয়া যেত না, ব্যাড নয়েজ থাকতো। তো মোবিল যেদিক দিয়ে যাবে আপনার ওই লাইনটা ক্লিয়ার করতেছে যেন কানেক্টিং রডে ঠিকভাবে মোবিলটা পায়। ফুটে বন্ধ ছিল না? আচ্ছা আচ্ছা, তো এটার সমস্যাটা হয়েছিল যে আপনার কানেক্টিং রডে ঠিকভাবে মোবিল পায়নি, না পাওয়ার কারণে আপনার কানেক্টিং রডটা সিজ করছে। পুরাতন পিনটাই যে ওইখানে আছে, ওই যে মেশিনের উপরে মোবিল ফুগাইলাম তো একটু মোবিল। আচ্ছা এখন ক্লিয়ার হয়ে গেছে না? ক্লাসিন তেলও যাচ্ছিল না, মোবিলও যাচ্ছিল না, ক্লাসিন তেলও যাচ্ছিল না, মোবিলও যাচ্ছিল না। তো এই ছিদ্রটা এখন আমরা ক্লিন করে দিলাম। তো মূলত ওই কারণে আপনার কিন্তু কানেক্টিং রডটা সিজ করছিল, ফুটা জাম ছিল, মানে আপনার পিনের কানেক্টিং রডের যে পিনটা, এই পিনের ফুটাটা জাম হয়ে গেছিল, হয়তো কোনো ময়লা গিয়ে আপনার জাম ছিল। কানেক্টিং রডটা এখন মাপ দেওয়া হচ্ছে যে যেন ঠিক আছে নাই, 100% অ্যাকুরেট আছে। তো আরিফ ভাই বলেন, আপনার আগে ছিল বুস্ট সিস্টেম, হ্যাঁ এখন হলো আমরা লাগালাম বেয়ারিং সিস্টেম, কোনটার রেজাল্ট ভালো হবে? বুশের থাকি তো বেয়ারিং 100% ভালো হবে, সাউন্ড ভালো হবে। যে এত হলো বুশ, জি জি জি, বুশে সিজ করছে এর ভিতরে দেখছেন? জি জি আমি দেখছি সিজ করছে। এটা হলো বেয়ারিং, বেয়ারিং তো সিজ করবে না। জি জি জি, বিষয়টা হলো আরো মনে করেন যে সাউন্ড ভালো হবে, সাউন্ড ভালো থাকবে। বুঝছেন? আচ্ছা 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 আচ্ছা, অনেক ভালো হলো। এটা মনে করেন যে যদি চলছে মনে করেন যে 50,000, জি জি, এটা চলবে 1.5 লাখ। আচ্ছা, এটা মাত্র 18,500 কিলোমিটারে এটার অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আমরা এখন কানেক্টিংটা সেট করব অটো মেশিনে সম্পূর্ণ। তো এই অটো মেশিনে আপনার ক্র্যাঙ্কশ্যাফট টাল থাকার সম্ভাবনা খুবই কম। তো ভিউয়ার্স আমরা নাচি জাপান যে অরিজিনাল বেয়ারিংটা আছে এই বেয়ারিংটা লাগাচ্ছি, নাচি। এখন বেয়ারিংটা ঢুকানো হচ্ছে। মেইন পার্টে সেট করে নিব। তো এদিকের বেয়ারিং থাকবে আপনার 6203 নাম্বার। এখন আমরা ক্র্যাঙ্কশ্যাফট সেট করব। সেট করার আগে আমরা এদিক দেখে একটু মোবিল দিব যে আসলে কানেক্টিং রডে মোবিল আসে কিনা। এটা আমরা ক্লিন করলাম আবারও। এই যে ভিউয়ার্স দেখেন আপনার কানেক্টিং রডে কিন্তু ইঞ্জিন অয়েলটা কিন্তু চলে আসছে। তো ইঞ্জিন অয়েল না আসলে আপনার এখান থেকে কিন্তু সাউন্ড আসবে। আমরা ওই ওয়েট শেপে বেয়ারিং দুইটা ইনস্টল করে দিয়েছি। এখন আমরা ক্র্যাঙ্কশ্যাফটটা সেট করব। তো আমরা এখন ক্র্যাঙ্কশ্যাফটটা বিসমিল্লাহ করে ইনস্টল করব। তো ক্র্যাঙ্কশ্যাফটটা
আর ওয়েট শ্যাফটটা দুইটা একসঙ্গে আমাদের বসাতে হবে হালকা হালকা করে। তো ভিউয়ার্স এটা টালটা অবশ্যই দেখতে হবে। আর ওয়েট শ্যাফটটা আপনার কানেক্টিংটা মানে টপ করে ওয়েট শ্যাফটটা ফ্রি ঘুরাবেন, দেখবেন আপনার 100% ইজি আছে। যদি ক্র্যাঙ্কশ্যাফটের সাথে কোথাও সংঘর্ষ হয় সেক্ষেত্রে আপনার ব্যাড নয়েজ আসবে। দিয়েছি হালকা করে বাড়ি দিতে হবে, ব্যাস আমাদের মেন পেট বসে গিয়েছে। এখন আমরা নাটগুলো শুধু লাগাই দিব। পিনটা বসছে, এখন আমরা পেনিয়ামটা বসাই দেব, বেশি জোরে না হালকা করে। তো এই নাটটা আমরা টাইট দিয়ে দিছি। এখন এই পেনিয়ামটা লাগার আগে আমাদেরকে গার্ডারটা লাগাইতে হবে। তো ভিউয়ার্স এখন আমরা টাইমেনশনটা লাগাবো, আপনার অরিজিনাল টাইমেনশন। টাইমেনশন লাগা হয়ে গেলে এখন আমরা এদিকের যে ওয়েটের পেনিয়ামটা আছে এটাকে আমরা সেট করব। তো এটা টাইমেনটা হলো এই যে টি মার্কটা এখানকার সাথে মিল হবে, আর এই সাইডটা আপনার এখানকার সাথে মিল হবে। বাস এখন আমরা এই যে এখানকার যে টি মার্ক আর এখানকার টি মার্কটা আমরা অ্যাকুরেট করব। বাস এখন দেখবেন ওই যে উপর দিকের যে টি মার্কটা এটাও মিল হয়ে গিয়েছে, এই দুই সাইডটাও আপনার 100% ওকে। তো এদিকের কাজ এখন আমাদের শেষ। আমরা এখন গিয়ার চেঞ্জারটা ঢুকাই দিচ্ছি। সর্বপ্রথম গিয়ার চেঞ্জার থাকবে, তার উপরে আমাদের গিয়ার ড্রাম স্টপারটা থাকবে। তো স্প্রিং জায়গায় আমাদেরকে বসাই দিতে হবে। ওই যে গ্রুপ আছে ওখানে স্প্রিংয়ের মাথাটা বসে যাবে। এখন আমাদের এই যে ড্রাম স্টপার এবং তার নিচে একটা ওয়াশার আছে, তো এটা আমরা এখন বসাই দেব। ব্যাস আমাদের এটা বসে গিয়েছে। এখন আমরা কিকশ্যাফটটা লাগাবো। কিকশ্যাফের নিচে একটা ওয়াশার থাকবে, উপরে একটা ওয়াশার থাকবে। বাস এখন আমরা কিকটা চেক করব। নিচে একটা আপনার ফ্ল্যাট ওয়াশার হবে, উপরে বুশ, তার আগে আমরা বেবি পেনিয়ামটা দিয়ে দিব। আমরা মোবিল অয়েল পাম্প পেনিয়ামটা লাগাই দিব। ওয়াশার, বুশ, সবশেষ গ্লাস হাউজিং। বাস এর উপরে একটা আমাদের ফ্ল্যাট ওয়াশার থাকবে। ইয়ার্স আমাদের ক্লাস অ্যাসেম্বলির কোনো সমস্যা নেই। তো এটা কিছুদিন আগেই উনি পরিবর্তন করেছিল, আমরা মোবিলে ভিজিয়ে রাখছিলাম, ওভাবে আবার লাগাই দিচ্ছি। বাস নাটের প্রথমে একটা ফ্ল্যাট ওয়াশার, তারপরে কার্ভ করা ওয়াশারটা, আর আপনার ক্র্যাঙ্কশ্যাফট নাটের হলো মোটা আকারে সিঙ্গেল নাট। তো এখন আমরা এই নাটগুলো টাইট দিয়ে দিই। ক্লাস বেয়ারিংটা হলো 6200, আমরা এখানে বসাই দিলাম। এখন আমরা ক্লাস কভারটা লাগাই দিব। ঢুকাই দিব। ম্যাগনেট লাগার আগে আপনার সর্বপ্রথম সেলফের পেনিয়ামটা ইনস্টল করতে হবে, তারপরে আমরা ম্যাগনেট কমপ্লিট লাগাই দিব। এখানে একটা লক আছে এবং স্টার নাট আছে, এটা আমরা লাগাই দিচ্ছি। বাস ফাইনাল টাইট দেবো। তো ভিউয়ার্স এখন আমরা সিলিন্ডারটা ইনস্টল করব। বাস রিং আপনার যেমনি সেট আছে এমনি থাকবে, এই টিক মার্কটা নিচের দিকে থাকবে। সার ক্লিপ লাগার সময় একটু কাপড় দিয়ে দিবেন যেন স্লিপ করে ইঞ্জিনের ভিতরে পড়ে না যায়। সিলিন্ডারের সেন্টার পিনগুলো আগে বসাই দিব। সিলিন্ডারের গ্যাসকেট, সিলিন্ডারটা
মাইনাসটা এখন বসাই দিব। গাড়িটা ধরো, ধরো। ডাইমেনশনটা নিয়ে দেখ। ধরো, শ্যাফটটা লাগাই দিচ্ছি। ওকে, এখন আমাদের ক্যামের লকটা লাগাতে হবে। এখন ফাইনালি টাইম ইন স্পকেট লাগাবো। এই যে এই ছিদ্রর এই নিচে গ্রুপ করা আছে, আর এই যে এই অংশটা, আর ম্যাগনেট সাইডে আপনার টি যে লেখা আছে ওখানটায় আপনার টাইম ইন হবে। তো আশা করি বুঝতে পারছেন আমাদের কাজ মোটামুটি শেষ। এখন আমরা অ্যাডজাস্টারটা লাগিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, অবশেষে বাইকটির কাজ শেষ। আলহামদুলিল্লাহ, বাইকের সাউন্ডও পারফেক্ট। তো বাইকটার টুকটাক যে কাজ ছিল আমরা করে দিয়েছি। যখন বাইকটা স্টার্ট দিব, তো আরপিএমটা সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাচ্ছি। আরপিএমটা বর্তমান 1000-এর একটু বেশি থাকবে, যেহেতু নতুন ইঞ্জিন করা। আরপিএমটা একটু ফাস্ট আছে, আর ইঞ্জিনের সাউন্ডটা শুনুন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন ইঞ্জিন থেকে কোনো ঝিরঝিরি শেষসারি কোনো কিছু সাউন্ড নেই, অরিজিনালের মতো। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, মূল্যবান মতামত কমেন্টস করে জানাই দিবেন, এবং আমার চ্যানেলে নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।